হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল নেচারগুলো। আর আমি সঙ্গীতা আবার একটা ঘরোয়া টিপস নিয়ে চলে এসেছি। আমার এক বন্ধু আমাকে জিজ্ঞেস করছে আমাদের ত্বকের জন্য স্ক্রাব কতটা দরকার। আমি তখন তার উত্তরে বললাম সেটাই তোমাদেরকে আজকে জানাচ্ছি। স্ক্রাব কি হয় না, আমাদের ত্বকের মরা চামড়া দূর করে এবং ত্বককে করে তোলে কোমল এবং নরম। এতে কি না আমাদের ত্বকের উপর ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস, রিঙ্কেল এবং স্কিনের ট্যানিংও পড়তে দেয় না। হ্যাঁ বন্ধুরা, তাই প্রত্যেকে অন্তত সপ্তাহে 2 দিন স্ক্রাব করবে। তাতে আমাদের ত্বক অনেকটা ভালো থাকবে। যাদের প্রচুর ব্রণের প্রবণতা, ব্ল্যাক হেডস, এই নাকের পাশে হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস থাকে, তাদের দেখবে স্ক্রাব করলে অনেকটা দূর হয়। তাই আমাদের প্রত্যেকে সপ্তাহে অন্তত 2 দিন স্ক্রাব করা উচিত। আর যদি কেউ ঘরোয়া স্ক্রাব না করো, আমি বলবো ভালো ব্র্যান্ডের স্ক্রাব করবে। হ্যাঁ বন্ধুরা, প্লিজ পাশে থেকে সাবস্ক্রাইব করো। থ্যাংক